মাই ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি অনেকগুলো বড় বড় ভেহিকলস। দেখো এখানে যেই গাড়িগুলো রাখা আছে এই গাড়িগুলোকে এখন আমি হাত দিয়ে চালাবো। তো সর্বপ্রথম আমি চালাতে যাচ্ছি এই মিনিস্টার কারটি। পিঙ্ক কালারের মিনিস্টার কারটি অনেক সুন্দর। এটাকে আমি একটু তোমাদের সামনে এখন চালিয়ে দেখাবো। এবার যেই ভিকেসটি ড্রাইভ করব সেই ভিকেসটির সামনে চলে যাচ্ছি। ওয়াও! এবার ড্রাইভ করব এই বেন্টেন কারটি। বন্ধুরা দেখো, সুন্দর, অনেক সুন্দর একটি বেন্টেন কার। এই কারটিকে এখন আমি হাত দিয়ে চালিয়ে দেখাবো। ফ্রেন্ডস দেখো, আমি চলে এসেছি আমার গাড়ির পার্কিংয়ে। এখানে রয়েছে আরও 3টি ভেহিকলস। এই 3টি ভেহিকলস থেকে এখন আমি ড্রাইভ করব এই ভেহিকলসটি। ওয়াও! চমৎকার চমৎকার একটি রেসিং কার। এই কারটিকে এখন আমি ড্রাইভ করব। ফ্রেন্ডস এবার ড্রাইভ করব আমি এই ভেহিকলসটিকে। ওয়াও! দেখো, চমৎকার চমৎকার একটি বাইক। ওহো, কোয়াইট বাইক। ফ্রেন্ডস দেখো, এই কোয়াইট বাইকটি খুবই সুন্দর। এই কোয়াইট বাইকটিতে রয়েছে 4টি চাকা। 4 চাকা বিশিষ্ট কোয়াইট বাইকটিকে এখন আমি চালাবো। এই বন্ধুরা, আমি চলে এসেছি সর্বশেষ গাড়িটির সামনে। দেখো আমার সামনে যেই গাড়িটি রয়েছে এটা হচ্ছে একটি ডাম্প ট্রাক। খুবই বড় একটি ডাম্প ট্রাক। এই ডাম্প ট্রাকটিকে আমি চালাবো। আমার পাশে দেখো কুকুরে ঘেউ ঘেউ করছে। আমি পরোয়া করছি না, তোমাদের সামনে গাড়িটিকে চালিয়ে দেখাবো। ওয়াও ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমার সামনের গাড়িগুলোর একেবারেই নিকটে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি ভেহিকলস ড্রাইভ করেছি। তো বন্ধুরা, আমি ড্রাইভ করেছিলাম এই মিনিস্টার কারটিকে, আমি ড্রাইভ করেছি এই বেন্টেন কারটি, আমি ড্রাইভ করেছিলাম এই স্পোর্টস কারটি, আমি ড্রাইভ করেছিলাম এই বাইকটিকে, এবং সর্বশেষ ড্রাইভ করেছি আমি এই ডাম্প ট্রাকটিকে। তো আমার এই হ্যান্ড ড্রাইভিং ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে দিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিবে, ভিডিওতে একটি লাইক দিবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই সাবস্ক্রাইব করে নিবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।